ইঞ্জিন অয়েল প্রধানত হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে মিনারেল, আরেকটা হচ্ছে সেমি সিনথেটিক, আরেকটা হচ্ছে ফুল সিনথেটিক। ও হে, সুন্দর সুন্দর মানুষগুলা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর এই রাস্তাটা দেখে বেশ ভালো লাগতেছে, এটা আফতাবনগরের রাস্তা। আর এই পাশের রাস্তাটা এতদিন কমপ্লিট ছিল না, ওই এক পাশেরটাই ছিল। তো ওইটা দিয়ে আমরা চলাফেরা করতাম, তো আজকে দেখি যে বাম পাশেরটাও চালু হয়ে গেছে। আর আজকে কি নিয়ে কথা বলবো? আজকে তেমন কিছু না, আজকে শুধু ইঞ্জিন অয়েল নিয়ে কথা বলবো। হ্যাঁ, শুধু ইঞ্জিন অয়েল। একটা ভাইয়া জানতে চেয়েছিলেন যে সিনথেটিক ইঞ্জিন অয়েলে আমি কেমন পারফরমেন্স পাচ্ছি, তো ইঞ্জিন অয়েল নিয়ে ছোট করে কিছু বলি আমি যতদূর জানি। তো ইঞ্জিন অয়েল প্রধানত হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে মিনারেল, আরেকটা হচ্ছে সেমি সিনথেটিক, আরেকটা হচ্ছে ফুল সিনথেটিক। তো এই কয়টার মধ্যে মিনারেলটা, ও, এখন তিনটা ইঞ্জিন অয়েল তো আছে, ঠিক আছে, এখন তিনটা ইঞ্জিন অয়েল আবার হচ্ছে, এগুলোর আবার গ্রেড আছে। কোনোটা 10W30, কোনোটা 10W40, কোনোটা 20W40, কোনোটা 20W50। আমাদের দেশে তো সচরাচর এইগুলাই চলে। আর এর বাইরে আছে কিনা আমি জানি না, আর কোনোটা মিস্টেক করছি কিনা বলতে, সেটাও আমি বলতে পারতেছি না। আচ্ছা, বলতেছিলাম ইঞ্জিন অয়েল নিয়ে। তো ফার্স্টে আসি মিনারেল ইঞ্জিন অয়েল নিয়ে। মিনারেল ইঞ্জিন অয়েলের পুরোটা অয়েলই হচ্ছে একদম খনি থেকে যেই একদম তরতাজা অয়েলটা বা যেই তেলটা, ওইটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল। তো ওইটার যে কম্পোনেন্টগুলো থাকে, উপাদানগুলো, ওইগুলো সবগুলো সমান থাকে না। কিছু সমান থাকে, কিছু অসমান থাকে, মানে বড় ছোট থাকে ওইটার উপাদান। যে কারণে ওইটাতে আমরা পারফরমেন্স সেমি সিনথেটিকের তুলনায় একটু কম পাই। আর আমাদের দেশের প্রেক্ষাপটে মিনারেল ইঞ্জিন অয়েলটাই বেশি চলে, মানে ইঞ্জিন অয়েল, মিনারেল ইঞ্জিন অয়েলটাই বেশি চলে। কারণ ওটা দামেও একটু কম থাকে, আর কিছুদিন পর পর, মানে টাকার অ্যামাউন্ট একটু কম হলে কিছুদিন পর পর খরচ করতে গায়ে বাঁধে না, যে কারণে আমাদের দেশে মিনারেল ইঞ্জিন অয়েলটা একটু বেশি ব্যবহার করা হয়। আর এবার আসি সেমি সিনথেটিক। সেমি সিনথেটিকটা হচ্ছে মিনারেলের চেয়ে আরেকটু ভালো। ওইটাতে এ, সামনে যা যায়। আর সেমি সিনথেটিকে কেমিক্যালসের পরিমাণ থাকে একটু বেশি, 30 বা 40%-এর মতন কেমিক্যাল থাকে। আর 50 to 60 বা 70% হচ্ছে যে তেলটা মিনারেল তেল, ওই তেলটাই থাকে, খনির যে মিনারেল তেল। তো যে কারণে মিনারেলের চেয়ে সেমি সিনথেটিকের পারফরমেন্সটা সামান্য ভালো পাওয়া যায়, আর ওটা একটু বেশি দিন, বেশি কিলো অবধি চালানো যায়। আর তারপরে আসে হচ্ছে ফুল সিনথেটিক, যেটা আমি বর্তমানে ব্যবহার করতেছি আমার বাইকে। তো ফুল সিনথেটিকে হচ্ছে কি, পুরাটাই হচ্ছে কেমিক্যাল। মিনারেল অয়েলের পরিমাণ একবারে নাই বললেই চলে। 10% বা 20% মিনারেল অয়েল থাকতে পারে, আর বাকি পুরোটাই হচ্ছে কেমিক্যাল। তো এটার কেমিক্যাল, পুরোটাই কেমিক্যাল হওয়ার কারণে এটার যেই উপাদান বা কম্পোনেন্টগুলো থাকে, তো সেই কম্পোনেন্টগুলো সবগুলো সমান। যেই কারণে সবগুলো সমান হওয়ার কারণে উপাদানগুলো আমরা পারফরমেন্স স্মুথ পাই। আর তুলনামূলক সেমি সিনথেটিকে একটু মিক্স থাকায় কেমিক্যালসের, আমরা একটু ফুল সিনথেটিকের চেয়ে একটু কম স্মুথনেস পাই হচ্ছে সেমি সিনথেটিকে। আর যেটা মিনারেল, ওটাতে মানে আরও কম পাই। আচ্ছা ওয়েট, একটা কথা বলতে ভুলেই গেছি, যে মিনারেল ইঞ্জিন অয়েলে ইঞ্জিনের ক্ষয়ের পরিমাণটা যতটা হবে, সেমি সিনথেটিকে গেলে সেই ক্ষয়ের পরিমাণটা আরেকটু কমে যাবে। আর যখন ফুল সিনথেটিক ইউজ করবেন, তখন ইঞ্জিনের ক্ষয়ের পরিমাণটা আরও কমে যাবে। আমি যখন মিনারেল ইউজ করতাম, এর আগে 6500 কিলো অবধি মিনারেল ইউজ করছি। আর মিনারেল ইউজ করার পরে যখন আমি ফুল সিনথেটিকে শিফট করি, আমি তেমন কোনো পার্থক্য বুঝতে পারি না। পার্থক্যটা বুঝতে পারি তখন যখন এটা 6 থেকে 700 কিলো আমি রাইড করে ফেলি তখন। আর এই মানে পার্থক্যটা আপনারা তখনই বুঝবেন যখন আপনারা কন্টিনিউয়াসলি একটা মানে হাইওয়ে রাস্তায় রাইড করতে থাকবেন একটা স্টেবল স্পিডে, তখন। আর আমি সিনথেটিকে শিফট হওয়ার আরেকটা কারণ হচ্ছে, যেহেতু আমার পালসার বাইক, সেই ক্ষেত্রে এটাতে ভাইব্রেশন আছে, আর ভাইব্রেশনটা যাতে একটু কম হয় সেই ক্ষেত্রে, এবং কি আমার দীর্ঘদিন অবধি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা লাগবে না, এই দুইটা কারণে আমি ফুল সিনথেটিকে শিফট হই।
তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আমি লিকুমলির ইঞ্জিন অয়েল ব্যবহার করি, মানে কথা মিস্টেক হয় কেন, মানে লিকুমলির ইঞ্জিন অয়েল ব্যবহার করতেছি ফুল সিনথেটিক। এবার আমি স্যাটিসফাইড ব্যবহার করে। তো কক্সবাজার থেকে যখন আমি আসি, এখন হাইওয়েতে কিন্তু কন্টিনিউয়াসলি আপনি 5 গিয়ারে চালাতে পারবেন না, 4-5 করে চালাতে হবে, কেননা যেহেতু আমার এটাতে 6 নম্বর গিয়ারের অপশন নেই, সেক্ষেত্রে কিছুক্ষণ 4 কিছুক্ষণ 5। তো আমি চালাতেছিলাম যাওয়ার সময় যেভাবে চালাইছি, আসার সময় ঠিক সেইভাবে, যেমন 4 গিয়ার আমি 6 থেকে 7 হাজার আরপিএমে চালাইতেছিলাম, তখন আমি আসার সময় খেয়াল করলাম ভাইব্রেশন অনেকটাই কম। তো আমি মনে মনে খুশি হয়ে গেছি যে ভাইব্রেশন যা কমছে, আলহামদুলিল্লাহ কিছুটা কমছে, কেননা ওইটা হাতে ফিল হয়, পায়ে ফিল হয়, বডিতেও ফিল হয় ভাইব্রেশনটা। তো এই কারণে শুধুমাত্র এই একটা দিক থেকে আমি বুঝতে পারলাম যে না, ফুল সিনথেটিকে আসলে পারফরমেন্স আছে, ভালো আছে পারফরমেন্স, যে কারণে মানে আমি স্যাটিসফাইড। আচ্ছা, উনি ডিপার দিতেছে, আমি বামে চাইপা যাই। তো এই ছিল ইঞ্জিন অয়েল নিয়ে আমার অল্প কিছু অভিজ্ঞতার কথা, অভিজ্ঞ মানে অভিজ্ঞতা। তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ভাইয়া এবং আপু যারাই দেখতেছেন, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর ভুলটা আপনাদের জানা থাকলে আমাকে শুধরে দেওয়ার জন্য কমেন্ট বক্স আছে আপনাদের জন্য। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর ভুল শুধরে দেওয়া বা কিছু বলার থাকলে সেই ক্ষেত্রে কমেন্ট বক্স তো আপনাদের জন্যই আছে। আর সূর্য মামা দেখতে খুব সুন্দর, ঠিক আপনাদের মতো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও না আসা অব্দি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্রোস, প্যারা নাই ব্রোস, আল্লাহ হাফেজ।